ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা আপনারা ভাবছেন যে ব্লুটুথ কানেকশন করা কি এমন কঠিন কাজ, বাট এই ভিডিওটি তৈরি করার একটি কারণ আছে। আমি আসলে দেখেছি অনেক বড় বড় ইউটিউবারকে যারা আপনাদের কাছে একটি ভিডিওর কানেকশনগুলোকে ইজি করানোর জন্য ব্লুটুথ কানেকশন নিয়ে অনেক ভুল ইনফরমেশন দিয়ে থাকে, যার ফলে আপনারা অনেক ধরনের হামিং এবং নয়েজ ফেস করেন। সো প্রথমে একটি সাউন্ড শুনে নিন। যদি আপনার সাউন্ড সিস্টেম থেকে এরকম ধরনের নয়েজ আসে তাহলে ধরে নিতে হবে আপনার ব্লুটুথের কানেকশন ঠিক নেই। এই ভিডিওতে আমরা অডিও ইনপুট আউটপুট নিয়ে কোনো কথা বলবো না, কারণ এই বিষয়গুলো আমরা সবাই জানি যে ব্লুটুথের আউটপুটে তিনটি অপশন থাকে। একটি হলো রাইট, লেফট এবং গ্রাউন্ড, এবং অ্যাম্পলিফায়ারের ইনপুটে আমাদের এই রাইট, লেফট এবং গ্রাউন্ড কানেক্ট করতে হয়। বাট যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটি হলো এই ব্লুটুথের পাওয়ার সাপ্লাই নিয়ে। আমার কাছে দেখতে পাচ্ছেন একটি DX 2.0 অ্যাম্পলিফায়ার বোর্ড আছে, আর নর্মালি আমরা এই ট্রান্সফরমার থেকে শুধু অ্যাম্পলিফায়ারকে পাওয়ার দিব। অ্যাম্পলিফায়ারকে পাওয়ার দেওয়া ছাড়া কিন্তু অন্য কোনো কাজ এই ট্রান্সফরমারে নেই। সো অনেকে যেটা করে এই সেম ট্রান্সফরমার থেকেই কিন্তু 5 ভোল্ট অথবা 12 ভোল্ট রেগুলেটর আইসি দিয়ে এরকম ধরনের ব্লুটুথ কানেক্ট করে, যার ফলে 100% শিওর নয়েজ এবং হামিং ক্রিয়েট হয়। সো এরকম ধরনের ব্লুটুথ কানেক্ট করার জন্য কিন্তু অবশ্যই এরকম একটি ছোট এবং আলাদা ট্রান্সফরমার ব্যবহার করতে হবে। কিন্তু যদি একটি ট্রান্সফরমার ইউজ করে ব্লুটুথ এবং অ্যাম্পলিফায়ারকে পাওয়ার দেওয়া হয়, সেক্ষেত্রে নয়েজ আসার চান্স খুব বেশি পরিমাণে থাকবে। আর এখানে আরেকটা বিষয় আছে, আপনি যদি অ্যাম্পলিফায়ারকে যে কোনো ট্রান্সফরমার দিয়ে পাওয়ার দেন, সেক্ষেত্রে ব্লুটুথের জন্য আলাদা একটি ট্রান্সফরমার ইউজ করবেন, সেটি হোক ছোট বা বড়। কিন্তু কখনো এরকম ধরনের কোনো অ্যাডাপ্টার বা ছোট SMPS ইউজ করবেন না, কারণ আমরা অনেকে জানি ট্রান্সফরমারের আউটপুট আসলে লো ফ্রিকোয়েন্সির হয়ে থাকে এবং SMPS এর আউটপুট আসলে হাই ফ্রিকোয়েন্সি হয়ে থাকে। সো এই দুইটি যখন মিক্স হয়ে যাবে তখন আসলে নয়েজ আসার চান্স থাকে। আর যদি আপনি অ্যাম্পলিফায়ার SMPS দিয়ে পাওয়ার দেন, সেক্ষেত্রে আরো একটি SMPS দিয়ে আপনি ব্লুটুথকে পাওয়ার দিতে পারেন। অন্যদিকে যদি ক্লাস ডি অ্যাম্পলিফায়ারের কথা বলি, তাহলে এখানেও সেম অবস্থা। আমরা যদি এরকম কোনো SMPS দিয়ে ক্লাস ডি অ্যাম্পলিফায়ার কানেক্ট করি, তাহলে এই সেম SMPS থেকে আমরা কোনো ব্লুটুথে কানেক্ট করব না। যদি আমরা এই কাজ করি তাহলে লো ভলিউমে অবশ্যই নয়েজ থাকবে। সো এখানে ব্লুটুথের জন্য আমাদের আলাদাভাবে কোনো ছোট SMPS ইউজ করতে হবে। এবং যদি কেউ পোর্টেবল ব্লুটুথ স্পিকার তৈরি করতে চান, সেখানেও সেম এমন কোনো অ্যাম্পলিফায়ার সিলেক্ট করবেন যেটাতে ইনবিল্ট ব্লুটুথ রয়েছে। তাহলে আপনারা শুধুমাত্র একটি ব্যাটারি প্যাক অথবা যে কোনো একটি ব্যাটারি দিয়ে আপনাদের ফুল সেটআপটি কমপ্লিট করতে পারবেন, কোনো ধরনের নয়েজ আসার চান্স থাকবে না। কিন্তু যদি আপনি অ্যাম্পলিফায়ার এবং ব্লুটুথ আলাদা আলাদা করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার দুইটি পাওয়ার সাপ্লাই বা দুইটি ব্যাটারির প্রয়োজন হবে। সো এইভাবে আসলে কানেকশনগুলি করলে আপনাদের ব্লুটুথ থেকে বা অ্যাম্পলিফায়ার থেকে কখনো কোনো নয়েজ আসার চান্স থাকবে না। ওয়েল, আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল হবে আপনাদের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল দেন, টেক কেয়ার।